ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। আজ আমি আনবক্সিং করতে চলেছি একটা গেমিং কিবোর্ডের। চলো বেশি না ভাট বকে শুরু করা যাক। তো গাইজ, আজকে আমি এই যে গেমিং কিবোর্ডটা অর্ডার করেছি, এটা অর্ডার করেছি ফ্লিপকার্ট স্মার্ট বাই থেকে। চলো এবার আনবক্সিং করে নেওয়া যাক। এই হচ্ছে আমাদের কিবোর্ড, বেশ ভালো বাবল র্যাপারের মধ্যে দিয়েছে। আর দিয়েছে এখানে বিল, তোমাদের বিলটা আমি পরে দেখাচ্ছি। দিয়েছে ম্যানুয়াল একটা বুক, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ম্যানুয়াল একটা বুক দেওয়া আছে। আর এই হচ্ছে বিল, বিলের প্রাইসটা তোমরা দেখতে পাচ্ছ মাত্র 316 টাকা। এবার কিবোর্ডটাকে আমি টেস্ট করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি টেস্ট করার জন্য আমার লাগবে একটা ওটিজি আর লাগবে একটা ফোন। এবার আমি কিবোর্ডটাকে টেস্ট করছি। ওটিজিটা প্রথমে ফোনের মধ্যে কানেক্ট করে দিলাম, এবার কিবোর্ডটা ফোনের সাথে কানেক্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ আলো জ্বলে গেছে। বন্ধুরা, আমি কিবোর্ডটাকে টোটালি মোবাইলের সাথে কানেক্ট করে দিয়েছি। এবার টাইপিং করে দেখা যাক কিরকম কি ওয়ার্ক করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে ওয়ার্ক করছে। বন্ধুরা, কিবোর্ডটা খুবই সুন্দর এসছে, আর লাইটিং খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর। আর তোমরা যদি এই কিবোর্ডটা কিনতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি কমেন্টে লিংক দিয়ে দেবো। এই কিবোর্ডটার অরিজিনাল প্রাইস হচ্ছে 1299 টাকা, কিন্তু আমি পারচেস করেছি 316 টাকায়। বন্ধুরা, তোমরা 8GB লাইটটার কোয়ালিটি দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর কোয়ালিটি। আর ব্রাইটনেস এতটাই বেশি, রুমেতে এত লাইট জ্বলছে তারপরে তো ব্রাইটনেস খুবই সুন্দর। তাহলে বুঝতেই পারছো রাত্রিবেলা গেম খেলার সময় কিরকম ইন্টারেস্ট আসবে। আর কিবোর্ডের সুইচ গুলো খুবই সফট, তোমরা দেখতেই পাচ্ছ। বেস্ট কিবোর্ড, আমার খুব ভালো লেগেছে কিবোর্ডটা। বন্ধুরা, গেমিং কিবোর্ডের মতো প্রচুর ফিচার্স আছে কিবোর্ডটার মধ্যে। এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইট আপ ডাউনের অপশন দেওয়া আছে, ব্রাইটনেস বাড়বে কমবে। এখানে প্লে পজ, সাউন্ড কমানো বাড়ানো সব রকমের সিস্টেম আছে। বেশ অনেক ফিচার্সে ভর্তি আছে কিবোর্ডটা। আর লাইটিং এর কোয়ালিটি দা বেস্ট, একদম লাইটিং এর কোয়ালিটি খুব সুন্দর। বন্ধুরা, তোমরা যদি খুব কম দামের মধ্যে একটা বেস্ট গেমিং কিবোর্ড খুঁজতে চাও, তো আমি রিকমেন্ড করছি এই কিবোর্ডটা সব থেকে ভালো কিবোর্ড, খুব চিপেস্টের মধ্যে। এই কিবোর্ডটার দাম 1200 টাকা, আমি সেলেতে অফারে কার্ড মেরে 316 টাকার মধ্যে নিয়েছি। তোমরাও ট্রাই করতে পারো, যদি তোমাদের এত কম দামের মধ্যে চলে আসে তাহলে বেস্ট কিবোর্ড হচ্ছে এইটা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল করে দেবে, কেননা আমি এরকম আনবক্সিং ভিডিও, ব্লগ ভিডিও আনতেই থাকি। যারা এসব ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো অন্য কোনো ব্লগ ভিডিও বা আনবক্সিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।